এই ওয়াটারফলসটা তোমাদের শিলং চেরাপুঞ্জি ট্রিপে মাস্ট ভিজিট ওয়াটারফলস। যদি এই ওয়াটারফলসটা তোমরা ভিজিট না করে থাকো অনেক বড় কিছু মিস করতে চলেছো। ও মাই গড, আমরা দুজন ছাড়া এই পুরো এরিয়াটাতে কেউ নেই। এভরিওয়ান, গুড মর্নিং ফ্রম শিলং। এখন আমরা শিলংয়ে আছি, তোমরা জানো আগের এপিসোডগুলো দেখলে। আর প্রথমেই বলে রাখি, আগের এপিসোডগুলো তোমরা যারা মিস করে গেছো প্লিজ একবার গিয়ে দেখে এসো। আপাতত এখন চলে এসছে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এই হোটেলের এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, আমাদের দিয়ে গেছে বাটার ব্রেড, চা। কালকে আমরা বেশ অনেক কটা জায়গায় ভিজিট করেছি, বাট আজকে যাব হচ্ছে চেরাপুঞ্জি। চেরাপুঞ্জিতে না গেলে তো মেঘালয়া আসার কোনো মানেই থাকে না, তাই তো? তো তোমরা হয়তো সকাল সকাল ভাবছো যে মানে স্ক্রিনে কথা বলছি, এদিকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আনফর্চুনেটলি আমাদের মাইকটা একটু ডিস্টার্ব করা স্টার্ট করে দিয়েছে, কারণ কালকে একটু বৃষ্টির জল ঢল পড়েছিল, সেই জন্যই হয়তো। তো এখন আমাদের এই হোটেলটা চেক আউট করে বেরিয়ে যাওয়ার পালা। এখন আমরা বেরিয়ে সোজা যাব হচ্ছে চেরাপুঞ্জিতে। আমাদের লাগেজ আমাদের হোটেলেই রইল, রাতে ফিরে আমরা অন্য হোটেলে শিফট করব। এখন 8:30 বাজে, আমরা 8:15-তে বেরোলাম। শিলংয়ে হচ্ছে 8টা থেকে 9টা হচ্ছে পুরো জ্যাম থাকে, কারণ এটা হচ্ছে স্কুল টাইম। 9টা থেকে স্কুল থাকে বাচ্চাদের, তো মানে স্কুলের জন্য প্রচন্ড পরিমাণে এই রাস্তাটাতে জ্যাম থাকে। তো আমরা এখন মোটামুটি দাঁড়িয়েই থাকবো। আর কালকেও দাঁড়িয়েছিলাম, 8 ঘন্টা লেট হয়েছে এই জ্যামে। তো আজকেও এখন সেম দাঁড়িয়ে আছি। আচ্ছা, এলিফ্যান্ট ফলসে ঢুকতে গেলে পার পারসন পার অ্যাডাল্ট হচ্ছে 100 রুপিস করে। তো এই হচ্ছে এখানে স্যাং সং ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশন। এখান থেকে আমরা প্রথম আজকের ডেস্টিনেশন হচ্ছে এলিফ্যান্ট ফলস। আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে এলিফ্যান্ট ফলস। তো এখানে যাব, আর এখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি তো রেইনকোট পরে নিয়েছি অলরেডি। রাস্তাটা দেখো। তো আজকের দিনের আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে এলিফ্যান্ট ফলস, যেটা দেখতে পাচ্ছি একদম পেছনে। ওখানে প্রত্যেকে এখন ফটো তুলছে। বাট এলিফ্যান্ট ফলস, যেটা আমরা অনেক নাম শুনেছি, যেটা শিলং থেকে একদম কাছে। তো তোমরা যারা শিলং থেকে মানে টুকটাক ডে ভিজিটে বেরোতে পারো, ডে ভিজিটেও কিন্তু এটা দেখে নিতে পারো। ওই 8 ঘন্টার মতো টাইম লাগবে, তার মধ্যে এলিফ্যান্ট ফলস পেয়ে যাবে। এখানে হচ্ছে পার অ্যাডাল্ট 100 টাকা করে। তো দারুণ, চলে এবার ভিউটা এনজয় করা যাক। পুরো কমপ্লিটলি মেঘালয়ের কথা বলছি। মেঘালয়াতে এই ফলসের জন্যই লোক মেঘালয়ে আসে। আর বর্ষাকাল হচ্ছে মানে পারফেক্ট টাইম মেঘালয়া ভিজিট করার জন্য। যে এই তোমরা এই যে ফলসগুলো দেখতে পাচ্ছ, এই ফলসগুলো এরকমই থাকে খালি এই বর্ষাকালটুকুতে। তারপরে যখন শীতকাল চলে আসবে তোমরা ভিজিট করবে, এই ফলসগুলো পাবে না। বাট তখন হ্যাঁ, ওয়েদার আরও ভালো থাকে মেবি। এখনও ওয়েদার ভালো, হালকা হালকা ঠান্ডা আছে টেম্পারেচার। এই হচ্ছে ওয়াটারফলস, আর এইখানে একটা এত বড় একটা পাহাড় বলছি, দূর পাথর রয়েছে। আর এইখানে সাইনবোর্ড লাগানো আছে, এদিকে হচ্ছে ফার্স্ট, সেকেন্ড আর থার্ড হচ্ছে এই দিকটাতে বলছে। দেখি এদিকে কি আছে। এলিফ্যান্ট ফলস দেখতে দেখতে এত স্লিপারি হয়ে গেছে ইয়েগুলো, কি বলে সিঁড়িগুলো, পা টিপে হাঁটতে হাঁটতে আমার পায়ে ব্যথা হয়ে গেছে।
পুরো জায়গাটা হচ্ছে এলিফ্যান্ট ফলসের জায়গা, দেখো পুরো জায়গাটা। ওয়াও, দারুণ জাস্ট। আচ্ছা, সেকেন্ড ফলস হচ্ছে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড ফলস, আর থার্ড ফলসটা হচ্ছে একদম নিচে। থার্ড ফলসটাই হচ্ছে এখানকার সবচেয়ে অ্যাট্রাকশন, মানে মেন সেন্টার অফ অ্যাট্রাকশন। অ্যাকচুয়ালি প্রথমে ওখানে বোর্ড দেওয়া আছে ফার্স্ট ফলস, ওটা তোমরা দেখে নেবে, তারপরে সেকেন্ড অ্যান্ড থার্ড ফলস। থার্ড ফলসটা অবশ্যই দেখতে হবে, যার জন্য যেতে হবে ওই নিচে, ওই নিচে। তার সাথে এখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। প্রীতম তো রেনকোট পরে আসেনি, আমি তো তাও পরে এসেছি। আশা করছি তোমরা আমাদের কথা কিচ্ছু শুনতে পাচ্ছ না, খালি এই এলিফ্যান্ট ফলসের আওয়াজ শুনতে পাচ্ছ। ও মানে এই এলিফ্যান্ট ফলস না এলে মানে শিলং আসা বৃথা আর কি। চেষ্টা করবে প্রত্যেকটা ফলস ঘুরে দেখার, আর ডেফিনেটলি আমাদের এই ব্লগে কমপ্লিটলি ফলস, কোন কোন ফলস ভিজিট করবে, তার কীরকম দেখতে লাগে, সমস্ত কিছু পাচ্ছ এই ব্লগটাতে। কেন এর নাম কেন এলিফ্যান্ট ফলস হয়েছে জানো? আমাদের মনে হয় এর নাম হচ্ছে এই যে ফলসটা, এটা 3 ভাগে ভাগ করছে, এটা কাইন্ড অফ হাতির সুরের মতো, তো তাই জন্য এর নাম এলিফ্যান্ট ফলস হয়েছে। এত দারুণ লাগছে যে কিছু বলার নেই। এখন আমরা যাব নিচ অব্দি। নিচে নামার জায়গাও আছে ফলসের সামনে। যতগুলো ফলসে ঘুরছি সবকটা অনেক নিচুতে, বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে তারপরে নিচে নামতে হবে। আমরা এখন যে ব্রিজটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ডুয়ান সিং সিম ব্রিজ, আর জায়গাটার নাম হচ্ছে মডক। এই যে এই ব্রিজে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে ব্রিজ, চারিদিকে পুরো ফগে ঢেকে পড়েছে, আর এইদিকে হচ্ছে কমপ্লিট গাড়ি পার্কিং আছে। জায়গাটা খালি দেখো, ওয়াও, মানে ফাটাফাটি, কি ঠান্ডা এখানে। আমরা তো বৃষ্টি পড়ছে রেনকোট পরেই নেমেছি। এই যে আরেকজন এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা এখানে নামলাম, আরামসে এখানে কিছুক্ষণ টাইম পাস করব। আর বাপ রে বাপ, কি জায়গা, মানে পুরো ফগে ঢেকে দিয়েছে আর কি। আমরা নামলাম তো, নেমে মোটামুটি এখন অবধি পুরো কমপ্লিটলি ফগে ঢেকে দিয়েছে। ড্রাইভার যে আমাদের আছে, ও বলল যে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করাবো যে তোমরা ওখানে সারাদিন ফটো তুলতে থাকবে। এখানে নাকি ভুট্টা পোড়ানো হয়, ঠিক আছে, এখানে আমরা ভুট্টাও খেতে পারি। আর বাপ রে বাপ, কি ব্রিজ, মানে আমরা যে মেঘেদের দেশে ঢুকে গেছি, আমরা যে চেরাপুঞ্জিতে ঢুকে গেছি। কালকে তো ডাউকি ছিল, বাট কালকের ব্লগের চেয়ে আজকের ব্লগটা অনেক বেশি ডিফারেন্ট, কেননা আজকে আমরা অ্যাকচুয়ালি মেঘালয়, যে মেঘেদের দেশ, মানে চেরাপুঞ্জির এই জায়গাটা না দেখলে আমরা বুঝতে পারতাম না। চারিপাশটা দেখো খালি তোমরা, বাপ রে বাপ, মানে আমাদের ক্যামেরাটা একটু দূরে নিয়ে গেলে বোধহয় মেঘে ঢাকা পড়ে যাবো আমরা। ও কি দারুণ লাগছে, মানে পাশের পাহাড়টা দেখতে পাচ্ছি না, ব্রিজের তলা থেকে নিচটা দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোপুরি ব্ল্যাঙ্ক। আর গাড়ি সব ফগ লাইট জ্বালিয়ে আসছে, অসাধারণ অসাধারণ।
ব্রিজের নামটা আমরা স্ক্রিনে মেনশন করে দিলাম, এই ব্রিজে তো অবশ্যই দাঁড়াবে। আর হ্যাঁ, যারা যারা তোমরা চেরাপুঞ্জি শিলং এই ট্রিপটা প্ল্যান করছো, প্লিজ এটা আমাদের হ্যাশট্যাগ মোমেন্টসের তরফ থেকে রিকোয়েস্ট, প্লিজ তোমরা বর্ষাকালে আসবে। তো আমরা জানি অনেকেই বর্ষাকালে মানে চেরাপুঞ্জি প্ল্যান করতে পারো না, ভাবো যে কি হবে, এত বৃষ্টি হবে, ঘুরতে বেরোতে পারো। বিশ্বাস করো এটাই মজা। আমরা এখন রেইনকোট পরে আছি ঠিকই দুজনে, কিন্তু মনে হচ্ছে রেইনকোট খুলে একটু বৃষ্টিতে ভিজি, এই ওয়েদারটা আর পাবো কোথায় আমরা কলকাতায় গেলে, তাই না? ও মাই গড, দিস ইজ ডিফারেন্ট ম্যান। যখন গাড়ি থেকে নেমেছিলাম তার থেকেও এখন বেশি ফগে পুরো ঢেকে গেছে পুরো, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু ভিজিবল না। এখন যাই গাড়ির দিকে, আরো কয়েকটা, আমাদের তো এখনো শুরুই হয়নি, সবে ডে স্টার্ট হয়েছে। আমাদের গাড়িটা যেখানে রয়েছে সেখানে অবধি দেখা যাচ্ছে না, এত ফগ, অসাধারণ। মানে এইরকম সিন আর পাবো না, এটা সত্যি কথা। मैम मसाला नहीं मसाला नहीं kami ha borso Hari ke bening. Kau teh syuam deh. Happy wood. kerja tu sojo Nama ni bu? नहीं कुछ नहीं, Dah कुछ kuch नहीं। naik deh. Asko ha Ini sport kan nama tu. এই যে এই হচ্ছে ভুট্টা পড়া, এখান থেকে নিলাম আমরা একটা 50 টাকা। ধরো। hai thang we মারানসাও ফলস আর লিংশার না, হ্যাঁ লিংশার, হ্যাঁ। তো এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে একদম ইন্টেরিয়ার একটা জায়গায়, যেখানে যে ফলসটা এখন যাব আমরা সেটা হচ্ছে লিংশিয়ার ফলস, আর তার সাথে হচ্ছে মারানসাও ফলস। তো এই দুটো জায়গায় এখন আমরা নামবো। কি রাস্তা, মানে কি রাস্তা দিয়ে পেরিয়ে এলাম, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নিচে। আমাদের রাস্তা হচ্ছে এরকম এন্ড হয়ে গেছে সামনে গিয়ে, মানে এরকমই লাগছে পুরো। দেখো মেঘে কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনে গিয়ে কি রাস্তা কোন দিকে ঘুরছে কিচ্ছু জানি না, শুধু আমরা যাচ্ছি। মেঘালয় আমাদের এই ট্রিপটা মানে কি বলবো, আমাদের মেমোরি হয়ে থাকবে, মেমোরি। মানে এই টাইমে আসাটা এত ভালো একটা ডিসিশন। সবাই মানে যদি এই রকম ভিউ পেতে চাও তোমরা এই টাইমে এসো। ও এখন রাস্তাটা একটু ভিজিবল হলো, এখন রাস্তা এরকম এই চলছে। আশা করি তোমরা কিছু দেখতে পাচ্ছ না। নর্মালি কি হয়, নর্মালি যারা তোমরা বাইক নিয়ে আসবে তারা তো ডেফিনেটলি এখানে চলে আসবে। এটা একদম ইন্টেরিয়ার, মানে মেন যে চেরাপুঞ্জি রোড আর কি, শিলং চেরাপুঞ্জি রোড, তার চেয়ে অলমোস্ট 6 থেকে 7 কিলোমিটার ভেতরে এটা। আর আরেকটা কথা আমি বলছি, আমাদের যে ড্রাইভার দাদা আছে, আমি নাম্বারটা তুমি একটুখানি শেয়ার করে দিও। হ্যাঁ, এই দাদা আমাদের ড্রাইভার দাদা এত ভালো। আর এই সব না দাদাই বলছিল যে অনেক ড্রাইভার এরকম ইন্টেরিয়ারে এরকম যে দেখার জায়গা আছে ওগুলো অনেকেই জানে না, কিন্তু দাদা খুব ভালো করে আমাদের গাইড করে করে ঘোরাচ্ছে। তো নাম্বারটা শেয়ার করে দেবো, তোমরা আসলে পরে দাদার সাথে অবশ্যই কথা বলে আসো। কারণ আর এখানে আমাদের কুকুর একটা দাঁড়িয়ে আছে আমাদেরকে স্বাগত করার জন্য। আমরা যাব, জায়গাটা দেখাও। এই এখান দিয়ে জল যাচ্ছে আর এনারা দুজন আমাদের স্বাগত করতে এসেছে। এটা দিয়ে আমরা যাব আর ওদেরকেও নিয়ে যাবো। কি হলো, চলো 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 আসো। এই যে ওরা এবার আমাদের সাথে সাথে যাবে, মানে তোমরা বুঝতে পারছো। এখন আমরা এমন একটা জায়গার উপর দিয়ে যাচ্ছি যেখানে ঝর্ণার জল পুরো বয়ে আসছে, আর পাথরে আমরা ট্রেক করতে করতে যাচ্ছি, কিন্তু মাঝখানে একটা জায়গায় এসে বুঝতে পারছি না এখন কোন দিকে যাবো। ওইখানে অ্যারো দেওয়া আছে, আর এই পুরো এরিয়াটাতে কেউ নেই, নো ওয়ান। আমরা দুজন ছাড়া এই পুরো এরিয়াটাতে কেউ নেই। এন্ট্রান্স এই দিকটা, ওটা এক্সিট। এদিকে আসো। হ্যাঁ, ওরা আমাদের বডিগার্ড। তবে এই ফলসটা অবশ্যই তোমরা আসবে। এটা হচ্ছে লিংশিয়ার ফলস, ঠিক আছে? আমরা গুগল ম্যাপে অ্যাড করে দেবো লোকেশনটা, বাট তোমরা অবশ্যই এই ফলসটা ভিজিট করো। কোনো চিন্তা করো না, আরামসে একা একা চলে আসবে, বিকজ এরকম দৃশ্য দেখার জন্যই আমাদের মেঘালয়ে আসা। ওফ, অসাধারণ। জুতো আমার এখানেই ভিজে গেছে। আসো আসো, ওরা সব বোঝে। কি দেখলি তো?
আমরা এতক্ষণ অবধি ভাবছিলাম এই জায়গাটা ফাঁকা। হ্যাঁ, এদিকে এখানে দোকান আছে। লেন্সে কি কিছু পড়েছে? আমরা তখন ভাবছিলাম জায়গাটা বোধহয় ফাঁকা, বাট দেখো এখানে দোকান আছে। ওই যে এই দিকটাতে দোকান আছে। আর একজন চলে এসছে আমাদের ওয়েলকাম করতে। আচ্ছা, এখানে টিকিট কাটতে হবে? কত করে টিকিট? টিকিট এখানে 30 টাকা করে, 30 রুপিস ইচ। 30 টাকা একজনের। हाँ डेफिनेटली आपको भी लेते हैं #moments। দাদা আমাদের ব্লগের নাম জিজ্ঞেস করলো। SH moments। ওকে থ্যাংক ইউ। তোর হাই কাট দো। থ্যাংক ইউ। এত সুন্দর জায়গাটাকে মেনটেন করেছে দেখো, ফুল টুল দিয়ে। এখানে কিন্তু ফুল তোলা মানা, নোটিশটা দেওয়া রয়েছে। এটা একটা কাইন্ড অফ পার্কের মতো। এখানে এত সুন্দর বসার জায়গা রয়েছে। আর ওইখানে আমরা এন্ট্রি গেটটা দিয়ে ঢুকলাম, আর এখানে এত সুন্দর বসার জায়গা রয়েছে। তোমাদের জন্য এটা ম্যান্ডেটরি আর কি। লিংশিয়ার ওয়াটারফল মাস্ট ভিজিট প্লেস। এখানে তিনটে জায়গা দেওয়া আছে। একদিকে চলে যাচ্ছে লিংশিয়ার কেভ, যেদিকে একদম নিচে যেতে হবে। কেভ রয়েছে ওরকম কেভ, বাট আমরা কেভটা এক্সপ্লোর করব না। আমরা একদম ডিরেক্টলি লিংশিয়ার ফলসের দিকে যাব। এখানে দেখো এরকম ছোট ছোট সিটিং এরিয়া করা রয়েছে। এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, আর এখানে একটা ছোট্ট মতো। কি কিউট জায়গাটা, সিরিয়াসলি অসাধারণ। রাস্তা একটু স্লিপারি আছে এখানে, আর একটু পা টিপে টিপে নামতে হবে একদম নিচে। এখন আমরা যাচ্ছি মেন ভিউ পয়েন্টের দিকে। এই যে এখানে লেখা আছে ওয়ে টু দ্য মেন ভিউ পয়েন্ট, আর এখান থেকে একদম সোজা। ও মাই গড, ও মাই গড, কোন জায়গাটা ছেড়ে যে কোন জায়গাটা দেখাবো সেটাই বুঝতে পারছি না। তখন থেকে ফলো করতে করতে চলে এসছে। জায়গাটা অসাধারণ অসাধারণ, মানে ফগে অর্ধেক ফলস দেখা যাচ্ছে না, কিন্তু জায়গাটায় ঢুকলে বেরোতে ইচ্ছা করবে না, এতটা সুন্দর। জায়গাটা বসার জায়গা কি সুন্দর। এখানে বসে 2 কাপ কফি, এখানে বসে এখানে 4 জনের বসার জায়গা আছে, বসে কফি ও আর মনে সুখ দুঃখের কথা ফাটাফাটি। এই ওয়াটারফলসটা থেকে এখন আমরা বেরোবো। এই ওয়াটারফলসটা তোমাদের শিলং চেরাপুঞ্জি ট্রিপের মাস্ট ভিজিট ওয়াটারফলস। যদি এই ওয়াটারফলসটা তোমরা ভিজিট না করে থাকো, অনেক বড় কিছু মিস করতে চলেছো। ডেফিনেটলি ডু ভিজিট হিয়ার। এত সুন্দর ওয়াটারফলস, ট্রেকিং রাস্তা, এরকম মেঘাচ্ছন্ন ওয়েদার, অসাধারণ। এই জায়গাটা একটা অনেক বড় জায়গা। এটা এরকম নয় যে এলাম 5 মিনিটে শেষ হয়ে গেল। এদিক ওদিক আরো রাস্তা আছে যেগুলো এক্সপ্লোর করার মতো। আমাদের আরো কয়েকটা প্লেস ভিজিট করতে হবে। তো তোমরা আসলে হাতে টাইম নিয়ে আসবে এবং পুরোটা ভিজিট করবে। দারুণ জায়গা, দারুণ। এই হচ্ছে ভিউ, আর এইটা হচ্ছে ন্যাচারাল সুইমিং পুল। এখন তো পুরো ফগে পুরো ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না ভালো করে,
এই জায়গাটা একটু স্লিপ, সাবধানে। এই হচ্ছে পুরো ভিউটা। ও তো ওখানে নেমে গেছে, আমি তো নামবই না, অসম্ভব। আর ওর বেশি সাহস। আর জায়গাটা দেখো, উফ হেভি। Oh my God, what a view, man! এই জায়গাটার ভিউ তোমরা দেখো, এরকম করে ঝর্ণার জল বয়ে চলে যাচ্ছে ওইদিকে, ওইদিকে আরেকটা ফলস আছে। আর এই জায়গাটা তোমাদের চেরাপুঞ্জির ডায়েরিতে যেন মাস্ট ভিজিট প্লেস হয়ে থাকে। মানে তোমরা বিশ্বাস করো, আমি নিজেকে আটকে রেখেছি খালি এই ওয়েদারের জন্য। নেহাত কোনো জামা প্যান্ট ক্যারি করছি না, আদারওয়াইজ আমি এখন এখানে ঝাঁপ দিতাম। এই আনন্দটাকে, মানে এই ইচ্ছেটাকে আমি মনে ধরে রেখেছি আজকে আর কি। এরকম ন্যাচারাল সুইমিং পুল, জল তো মানে এত ঠান্ডা জল আর কি, নিজেকে কোনো মতে আটকে রাখলাম। বাট যাই হোক, ডেফিনেটলি তোমরা যারা চেরাপুঞ্জি ভিজিট করছো, কোথাও ভিজিট করো না করো, এই ন্যাচারাল সুইমিং পুল লিংশিয়ার ফলসের কাছে ডেফিনেটলি ভিজিট করবে। ওই দিক দিয়ে ঘুরে এলাম ন্যাচারাল সুইমিং পুল, আর এইখানে আছে হচ্ছে লখালা ফলস। চলো এবারে গিয়ে দেখি এটা কেমন। মাই গড, কি রাস্তা! এই যে ফলস দেখা যাচ্ছে এখানে, রাস্তা কাইন্ড অফ এরকম। আমরা এখন কাইন্ড অফ জঙ্গল ট্রেকিং করছি, ঠিক আছে? মানে তো ডিফিকাল্ট, আর পাথরগুলো শুধু পাথর দিয়ে রাস্তা বানানো রয়েছে। এরকম এক্সপিরিয়েন্স হবে মেঘালয় এসে, এটা ভাবতেই পারিনি। স্লিপ না কেটে গেলেই হলো। আমরা ট্রেক করছি। ওয়াও, হেভি! ও মাই গড, কোন দিকে যাবো? এই এদিকে আছে, এদিকে আছে, এদিকে চলো। এই যে এই বড় বড় পাথরগুলো পেরিয়ে এখান দিয়ে একটা মোটা গাছের ডাল গেছে, আর এই হচ্ছে ভিউ। মানে জঙ্গলের মধ্যে এত সুন্দর ভিউ, মানে এটা কিন্তু জঙ্গলের মধ্যেই ভিউটা হওয়া সম্ভব। তোমরা যারা নর্মাল ওয়াটারফলস, যেগুলো তোমরা ট্যুরিস্ট প্যাকেজে আসছো বা ড্রাইভার যেগুলো সাজেস্ট করবে, ওইগুলো না দেখে এই টাইপের ফলসে আসো। আর এই ব্লগে আমরা স্পেশালি মেনশন করে দিচ্ছি কোন কোন ফলস তোমরা মাস্ট ভিজিট, তোমাদেরকে আসতেই হবে, তো অনেক কিছু মিস করে যাবে। এতক্ষণ আমরা জঙ্গলের মধ্যে দিয়ে এলাম ট্রেক করতে করতে, তারপরে এরকম ভিউ পাই, কার না ভালো লাগে বলো? প্রচুর রিলস বানিয়েছি, সব রিলস থাকছে আমাদের ইনস্টাগ্রাম, ফলো করে নিও। একটু টাফ ছিল, বাট ওঠাটা ইজি। নামাটা অ্যাকচুয়ালি পাথরগুলো একটু শ্যাওলা থাকে, তো স্লিপ কেটে যাওয়ার ভয় থাকে। ইয়েস, অল ডান। আমরা এবারে রেইনকোট পরে আসিনি, আমরা দুজনেই ভিজে গেছি। লাইফ টাইম এক্সপিরিয়েন্স আমাদের দুজনের, একদম এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্স কোথাও গিয়ে পাওয়া যাবে না। এই হচ্ছে আরেকটা যাওয়ার জায়গা। এখানে আমরা লোকালা ফলস দেখালাম, ওইখানে আরেকটা দিকে আরও ছিল ওই সেম নাম লেখা লোকালা ফলস। তো এখানে আর কি কয়েকজন আসামিজের সাথে দেখা হলো, তারা এই ফলসটা দেখে যা শ্যুট ছিল, তো আমাদেরকে বললো যে তোমরা ডেফিনেটলি ওখানে যাও। বাট একটাই প্রবলেম, আমরা জুতো পরে আছি, বাট কিছু করার নেই, আমি নেমে পড়েছি জলে আর কি। ওই দেখো ফলস, ওই যে দূরে ফলস। মানে এই রাস্তাটা দিয়ে তোমরা যদি খালি পায়ে থাকো বা নর্মাল আর কি বর্ষার চটি পরে থাকো, তাহলে ডেফিনেটলি এত দূর অবধি যেতে পারো। এই হচ্ছে ওয়াটারফল, ফগে কমপ্লিটলি ঢাকা আছে, আর এরকম করে জল আসতে থাকে।
সকাল থেকে এত বেশি ট্রেক হয়ে গেছে, এখন তো গলা শুকিয়ে গেছে। একটা জাস্ট জুস নিলাম পেপার বোটের, একটু খেয়ে গলাটা ভিজাই। কেমন এটা জানি না, দারুণ খেতে, দারুণ খেতে, ভালো ফুটির চেয়ে ভালো। এই ভিউ ছেড়ে যেতে ইচ্ছে করছে না।